আসসালামু আলাইকুম সবাইকে বিডি বাইক মার্কেটের পক্ষ থেকে। তো আজকে দেখেন আমাদের একটা R15 এর ইঞ্জিন আমরা খুলে ফেললাম আর কি। তো এটা কেন খুললাম এটা আপনাদের জানতে হবে। এটা খুব বেশি দিন হয়নি, ইঞ্জিনটা করছে উনি 3 মাস, হয়তো বা 2-3 হাজার কিলো চলছে। তো আপনারা একটু দেখেন, উনি ইঞ্জিনটা যখন করছিল তখন আপনার এই কানেক্টিং রডটা আপনার পুরো জ্যাম হয়ে যায়। উনি বুঝতে না পারার কারণে স্টার্ট দেওয়ার সঙ্গে সঙ্গে কানেক্টিং রড পুরো জ্যাম হয়ে সিজ করেন। দেন এরপর নতুন করে কানেক্টিং রডটা চেঞ্জ করেন। এরপরে উনি এই 2-3 মাস চালালেন। চালাবার পরে ওনার যে ব্লকে দেখেন ক্রস বোরিংগুলো একেবারে প্লেন হয়ে চলে গেছে এবং সাইডে হালকা হালকা দাগ আসছে। যদি পিস্টনটা দেখাই, এই পিস্টনটা আপনার দেখেন সাইড থেকে একদম খেয়ে গেছে। এই সাইডটাতে এমন প্লেন রাখছে, কিন্তু এই সাইডটা পুরো হয়েছে দাগ ফেলে দিয়েছে, পুরো হাত দিলে এখানে আটকে যায়। অর্থাৎ পিস্টনে স্ল্যাবিং করা শুরু করছে। পিস্টন স্ল্যাবিং করার কারণে ওনার গাড়ির সবই ঠিক আছে, বাট সাউন্ড কোনোভাবেই ভালো হয় না। উনি এই সাউন্ড ঠিক করার জন্য অলরেডি ওনার যে ক্যাম এই ক্যাম উনি 3 বার ঠিক চেঞ্জ করে ফেলছে। দেখেন এই এক্সস্টের ক্যামে কিন্তু এখন 3 বার চেঞ্জ করা, কিন্তু এই ক্যাম কিন্তু অলরেডি এক্সস্টের ক্যামে আবার দাগ চলে আসছে। অর্থাৎ এক্সস্ট ভালভ অনেক টাইট করে দেওয়া হয়েছিল, এই জন্য এক্সস্টের ক্যাম দেখেন এইভাবে দাগ পড়ছে। এর ফলে রকারের বিয়ারিংয়েও দাগ পড়ছে অবশ্যই। তো আমরা এক্সস্টের রকার দেখলে বোঝা যাবে। তো এই গাড়িটা কিন্তু আপনার একবার ইঞ্জিন করে এই নিয়ে 3 বার খোলা হলো 3 মাসও মধ্যে। তার একটাই কারণ, সেটা হলো কোনোভাবে সাউন্ড ঠিক হয় না। উনি কিন্তু অলরেডি টপ টু বটম সব খুলে কাজ করছেন। সম্পূর্ণ সাউন্ড আসে হেড থেকে। আমরা যদি রকারের বিয়ারিং দেখি, এটাই এক্সস্টের রকার। তো এইখানের বিয়ারিংটা কিন্তু আপনার মোটামুটি ঠিকই আছে, কিন্তু ক্যামের উপরে দাগ ফেলে দিছে। অর্থাৎ এক্সস্টটাকে চাপা রাখার কারণে আপনার এই দাগটা পড়ে গেছে। তো আমরা এখন এই ওনার যে সিলিন্ডার ব্লকের এই পিস্টনের দাগ থাকার কারণে আপনার স্ল্যাবিং হয়, এই জন্য ওনার সাউন্ড কোনোভাবেই ঠিক হয় না। সো আমরা এটা এখন চেঞ্জ করার পরে গাড়িটাকে স্টার্ট দিয়ে আমি আপনাদেরকে দেখাবো। দেন তখন কাস্টমার বলবে যে সাউন্ড ঠিক ছিল কিনা। তো ফাইনালি আমাদের ইঞ্জিনটার কাজ শেষ। যদি আপনি দেখেন যে এইখানে আমাদের যে সিলিন্ডার ব্লক লাগালাম এবং সাউন্ডটা এখন শুনেন, যদি দেখেন বাইক কিন্তু স্টার্টে আছে, কিন্তু কোনো শব্দ নাই, মানে ইঞ্জিনের কোনো শব্দ নাই। দেখেন পিক আপ দেন, হালকা দাও, দেখেন হেডের কোনো নয়েজ নাই, কোনো কিছুতেই নাই। শুধুমাত্র ওনার ব্যালেন্সার প্রিমিয়ামের ওইখানে দাঁতের গ্যাপ বাড়ার কারণে ওইখানে হালকা নয়েজ আছে, যেটা উনি এখন পাল্টায়নি, ওটা পরে পাল্টাবে। অর্থাৎ এই রাইট সাইডের ক্র্যাঙ্ক কেসে গ্লাসের এইখানে, আর বাকি হেডের একদম পারফেক্ট সাউন্ড।